আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। চমৎকার চমৎকার একটি রিচার্জেবল ফ্যান তৈরি করলাম। এটাকে আমরা জনি হাই স্পিড ফ্যানকে মডিফাই করেছি। কিভাবে কি করলাম, কত টাকা কস্ট পড়লো এই ফ্যানে, আর এটার স্পিডটা কেমন আপনারা হয়তো এই ভিডিওর মাধ্যমে দেখতেছেন। এটা কিন্তু হাই স্পিডের মতন বাতাস। এটা কিন্তু আমরা রিচার্জেবল দিয়ে চালাচ্ছি 12 ভোল্ট ব্যাটারির সাহায্যে, প্যাক ব্যাটারির সাহায্যে। তো এটা কিভাবে তৈরি করলাম, কি কি মেটেরিয়াল লাগলো, কি কি পার্টস পাতি লাগলো, কেন এটার এত বাতাস, A to Z বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি তুলে ধরবো। আপনারা একটাবার লক্ষ্য করে দেখেন, বর্তমানে বাজারে 7,000 টাকার নিচে ভালো মানের আপনার এসি/ডিসি ফ্যান পাওয়া যায় না। আর আপনারা 600 থেকে তারও বেশি টাকার ভিতরে একটি চমৎকার রিচার্জেবল ফ্যান তৈরি করতে পারতেছেন, একেবারে কোয়ালিটিফুল। দেখেন, এটার কোনো ঝামেলা নেই। আপনারা রেগুলেটরের সাহায্যে এটা কমাতে এবং বাড়াতে পারবেন। দেখেন, আমি একবার স্লো করতে পারি, আবার অনেক হাই স্পিডও করতে পারি। তো এই চমৎকার ফ্যানটি আজকে আপনাদের তৈরি করে দেখাবো একবার ফুললি। তো দয়া করে ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কোনো জিনিসটাতে মিস না হয়। দেখেন, এই বডিগুলো আমি ক্রয় করেছিলাম ওয়েলিস্টারের কাছ থেকে। এটা কিন্তু প্লাস্টিকের বডি, এটা স্টিলের বডি না। আর প্লাস্টিকের বডিটা খুবই ভালো, এটা আপনারা জানেন। আর এই যে এই সেটটা আর কি, প্লাস্টিকের কি কি সেট লাগে আমাদের, এই যে হ্যান্ডেল, চাপা, নিচের তলা, তারপরে দুইটা জালি। তো এই যে এই হ্যান্ডেলগুলো কিন্তু আপনারা এটার সাথে পাবেন। তো এগুলার সর্বোচ্চ 160 থেকে 80 টাকা আপনাদের কাছে নিবে প্লাস্টিকের সেটটা। আর এটা হলো আপনাদের 12 ভোল্ট, আমরা 6 ভোল্টও ব্যবহার করতে পারি, কিন্তু আমরা 12 ভোল্ট ব্যবহার করব। 12 ভোল্ট ব্যবহার করলে এটার স্পিডটা অনেক বেশি হবে, এটা আমরা ডিসিতেও চালাতে পারবো। আহ, আমি তৈরি করে দেখাবো। প্রথমে আমাদের দুটো চাপা নেওয়া ইয়ার প্রয়োজন হবে, প্লাস্টিকের, এটাকে চাপা বলা হয়। তো এটাতে আমরা হ্যান্ডেলটা সেট করব এটার ভিতরে। এই নিচের তলা এবং হ্যান্ডেলটা দেখেন, এভাবে আমরা সেট করে 3টা নাট এবং স্ক্রু দিয়ে টাইট করে লাগাবো। এটা আপনারা অনেকেই পারবেন, কোনো বিষয়ই না। দেখেন, এটা 3টা স্ক্রু নাট দিয়ে দিয়েছে, আপনারা সুন্দর করে এটা লাগিয়ে নেবেন। আর এটা লাগাতেও খুবই ইজি, কোনো ঝামেলা নাই। তারপরে নিচে 4টা নাট আছে, সেটা আপনার তলার সাথে এটা সেট করে দিবেন, একেবারেই পানির মতন ক্লিয়ার। দেখেন আমি কি সুন্দর করে দিলাম। আমি 3টা নাট ব্যবহার করেছি, যেহেতু এটার এত লোড হবে না, আপনারা 4টা নাট ব্যবহার করতে পারেন। তো আমরা একটি জালি সেট করতেছি, যেটা পিছনের জালি বলা হয়, যেটায় মোটর থাকে, সেই জালিটা আমরা ব্যবহার করতেছি। দেখেন, এই জায়গায়ও একটা প্লাস্টিকের নফ আছে জালিটা আটকানোর জন্য। দেখেন, আমরা খুব চমৎকারভাবে এটা আমরা জালিটা আটকে দিব এই প্লাস্টিকের এই নফের সাহায্যে। আর এই জায়গায় 2টা স্ক্রু দিব। তো ভিডিওটা কিন্তু একটু ধৈর্য সহকারে দেখবেন। আর এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু একবার চমৎকার একটি রিচার্জেবল ফ্যান তৈরি করতে পারবেন, একবারে কোয়ালিটিফুল। আর এটা ইচ্ছা করলে আপনারা হাই স্পিড ফ্যান হিসাবেও চালাতে পারবেন, মানে ডিসি 12 ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে। তো এটার স্পিড সম্পর্কে, এই যে দেখেন আমি পাখাটা নিলাম, এটা কিন্তু 12 ভোল্টের পাখা। এটা কিন্তু বাজারে সর্বোচ্চ আপনাদের 20 টাকা নিবে। এটা হলো 12 ভোল্টের কানেক্টর, এটা 5 থেকে 10 টাকা নেবে। আর এই প্যাকটা আমরা তৈরি করেছিলাম, তো এটা বিস্তারিত দেখাবো। আর এটা হলো ডিসি রেগুলেটর। ডিসি রেগুলেটর 2 প্রকার হয়, এটা 12 ভোল্টের আর 3 থেকে 15 ভোল্টের, যেটা আমি দেখালাম কিছুক্ষণ আগে। তো আমরা এইটা ব্যবহার করবো, এটা খুবই ভালো। এই রেগুলেটরটা আমরা ব্যবহার করবো, এটা সর্বোচ্চ 120 টাকা। তো এটা হলো পিছনের ব্যাকশিল্ড। তো এটা টোটাল কস্টটা কত আমি আপনাদের ভিডিওর মাঝে আমি বলে দিব। তো আমরা 12 ভোল্টের ব্যাটারি মোটরে একটু টেপিং করে নিলাম। টেপিংটা কেন করলাম সেটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এটাতে আমরা প্লাস্টিকের বডিতে আমরা এটা খুব সুন্দর করে সেট হয়ে যাবে। দেখেন, এটা কিন্তু চমৎকারভাবে সেট হয়ে গেছে, এটা কিন্তু পড়বে না। তারপর আমরা আরও করব, শক্তপোক্ত করব। আমরা এই যে এই ওয়ারিংয়ের যেই ইয়াটা আছে আমাদের, তারে যেটা লাগায়, হ্যাঁ, সেটা দিয়ে আমরা করব। এটা কেবলটাই বলে হয়, এই কেবলটাই আমরা চমৎকারভাবে এটাকে টাইট করে লাগিয়ে দিব। এটা টাইট করে লাগালে আমাদের মোটর এদিক সেদিক হবে না, খুবই শক্তপোক্তভাবে লাগবে। আপনারা দেখেন, আমি আপনাদের দেখাই এটা কিভাবে লাগাবেন। দেখেন,
এই পাশে একটা দিব, ওই পাশেও একটা দিব, দুই পাশে দুটা দিলে এটা সহজে নড়বে না। আমি কিন্তু এটা চমৎকারভাবে এটাকে আটকে দিয়েছি, আপনারাও আটকে দিবেন। আমি পাখাটাও লাগিয়ে দিলাম, দেখেন এটার পাখাটা পাতলা এবং বাতাসটা খুবই সোর্স বেশি এই পাখাটার। এটা আমি কয়েকটা ইয়াতেই সেট করেছি। আমাদের কিন্তু এই পাখা এবং এই আনুষঙ্গিক যে ইয়াটা আছে এটা শেষ করলাম, প্লাস্টিকের বডিটা মোটর সেট করা। এইবার আমাদের লাইনগুলো সেট করব। যেমন আমাদের প্রথমেই আমাদের একটা প্যাক তৈরি করতে হবে, 11.1 ভোল্টের একটা 12 ভোল্টের একটা প্যাক ব্যাটারি তৈরি করতে হবে। সেটার জন্য আমাদের এই ধরনের লিথিয়াম ব্যাটারি নেব। এই ধরনের লিথিয়াম ব্যাটারিগুলো অনেক ভালো। এটা অনেকে ওল্ড ল্যাপটপ নামে সবাই চিনে, ল্যাপটপ ব্যাটারি সেল বা ল্যাপটপ ব্যাটারি, পুরাতন ল্যাপটপ ব্যাটারি বলা হয়। তো এটাকে আমরা কাটবো, কেটে নিব। আর আমরা বিএমএস ব্যবহার করব, 3S বিএমএস যেটাকে বলে, 11.1 ভোল্ট 10 এম্পিয়ারের। আমরা 3S বিএমএস বা 10 এম্পিয়ার বিএমএস এর কথা বললেই দোকানদার দিবে। এটা বিএমএস এর দাম 80 থেকে 100 টাকা নিবে। আমরা তিনটা ব্যাটারিতে আমরা সুন্দর করে কানেকশনটা দিব। কিভাবে কানেকশন দিতেছি দেখেন, পজিটিভ নেগেটিভ পজিটিভ, তারপরে এই যে নেগেটিভ পজিটিভ, এইভাবে আপনারা সুন্দর করে দিয়ে দিবেন। আর এটা ডায়াগ্রাম আছে, আমি ডায়াগ্রামটা আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা এটার ইয়াটা করবেন। এই যে 3S বিএমএস 10 এম্পিয়ার, এটা আমরা সোল্ডারিং করব। তো ওই ডায়াগ্রামের ভিতরে আপনারা স্ক্রিনে দেখতে পারবেন এই ডায়াগ্রামের ইয়াটা, বা আপনারা ইউটিউবে সার্চ দিতে পারেন 3S বিএমএস কীভাবে করে, সেটাও আপনারা করতে পারেন। দেখেন আমাদের পজিটিভ এবং নেগেটিভ, তারপরে নেগেটিভ এবং পজিটিভ সুন্দর করে আমরা সোল্ডারিং করব। আমাদের থাকতেছে অবশিষ্ট একটা পজিটিভ আর অপোজিট একটা নেগেটিভ। দেখেন এটাও আমরা সোল্ডারিং করব, এই যে নেগেটিভ অপোজিটে পজিটিভ। এই যে দেখেন আমরা রেড কালার তারটা লাগিয়ে এলাম, আর একটা ব্ল্যাক কালার, যেহেতু ব্ল্যাকের পরবর্তীতে আমরা দিয়ে এলাম একটা সবুজ বা নীল কালারের তার, নীল কালারের তার দিলাম। আর এই বিএমএসটা আমরা এই জায়গায় আঠার সাহায্যে লাগাবো। আপনারা মাস্কিট টেপ বা এই যে দুই সাইডে যে বোথ সাইড টেপও দিতে পারেন। তো আমাদের কানেকশনগুলো আমি আবার চেক করে আপনাদের দেখাচ্ছি কোন কোন জায়গায় আমরা কানেকশনটা দিলাম। ভালো করে আপনারা হয়তো স্ক্রিনশট দিয়ে দিয়ে যদি কেউ তৈরি করতে চান দিতে পারেন। আমাদের এই যে দুইটা, এটা আউটপুট ভোল্টেজ বা ইনপুট ভোল্টেজ যাই বলি, এটাকে আমরা সেট করব। তো আমরা মোটর কানেকশন দিব, মোটরের আমরা ওয়্যার ব্যবহার করব। তো এটা আমাদের দেখাচ্ছে এটা কি একটা হেভি ভাবে ইয়াটা তৈরি করলাম। ফ্যানটা খুবই শক্তপোক্ত হলো এই ফ্যানটা। এটা চাইলে আমরা ডিসিও কাজ করতে পারি, ডিসি তো চালাতে পারি। আমরা এই যে ব্যাটারির কানেক্টর যেটা 12 ভোল্টের কানেক্টরটা আমরা সেট করলাম গ্লুগানের আঠা দিয়ে। এই পর্যায়ে আমরা রেগুলেটরটা সেট করব। দেখেন এটা রেগুলেটর ফিনিশিং কোয়ালিটিটা খুবই ভালো। আর এটা বর্তমানে খুবই চলতেছে এই রেগুলেটরটা, ডিসি রেগুলেটর। এটা সর্বোচ্চ 80 থেকে 120 টাকা, অনেক ক্ষেত্রে এটা 180 টাকাও নিয়ে থাকে। এই যে দুইটা তার দেখতেছেন, এটা আমরা পজিটিভ এবং নেগেটিভ মোটরের, এই পজিটিভ এবং নেগেটিভ মোটরের ইয়াটা আমরা কেবল টাই দিয়ে এটার সাথে লাগিয়ে দেব। কারণ অনেক ক্ষেত্রে এই মোটরের বাড়তি অংশের সাথে পেঁচিয়ে যায়। তো এর থেকে আমরা এটা সেট করব। আরও আমরা প্রোটেক্ট করব যাতে কোনোভাবেই তারের সাথে এটা সংযোগটা না হয়। তো আপনারা অবশ্যই দেখতে থাকেন ভিডিওটি কেমন হয়। আমরা কিন্তু আউটপুটের লাইনটা দিয়েছি, এই আউটপুটের লাইনটা কিন্তু উল্টা হলে কোনো সমস্যা নাই, ফ্যান হয়তো উল্টা ঘুরবে। কিন্তু ইনপুটের লাইনটা আপনারা অবশ্যই মার করে ভালো করে বুঝে শুনে কিন্তু এই লাইনটা দিবেন। কারণ এই জায়গায় যদি একটু ভুল হয় তাহলে কিন্তু আপনাদের এই সার্কিটটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। আমরা যেটা ইনপুট বা আউটপুটের তারটা কিন্তু আমরা এই জায়গায় সুন্দর করে দিয়ে দিয়েছি সোল্ডারিং করে। আমাদের 12 ভোল্টের যে তারটা, এটাও আমরা পি প্লাস পি মাইনাসে দিয়েছি এবং এর থেকে দুইটা ওয়্যার বের করেছি। এটা আমরা রেগুলেটরে দেব, এটা আমরা ইনপুট ভোল্টেজ হিসাবে এটা রেগুলেটরে যাবে। এই যে দেখেন রেড এবং ব্ল্যাক তারটা। তো আমাদের ব্ল্যাক এবং রেড তারটা আমরা কেটে
আমরা রেগুলেটরের যেই সকেট বা পয়েন্ট আছে এই পয়েন্টের সাথে আমরা সুন্দর করে জুড়ে দেব এই যে এই জায়গায়। তো এটা নাটটা আমরা লুজ করলেই ভিতরে তার প্রবেশ করিয়ে আমরা নাটটা টাইট করলেই কিন্তু এটা সুন্দর লেগে যাবে। তো আপনাদের আমি ভালো করে দেখাচ্ছি যাতে কোনোভাবে ভুল না হয়, এজন্য এই জায়গায় একটু লেট হচ্ছে। তো দেখেন আমি কোন কোন জায়গায় কানেকশনটা কীভাবে নিলাম। তো এই জায়গায় দেখেন আমাদের ইনপুট ভোল্টেজ আমরা দিলাম প্লাস এবং মাইনাসে। আমাদের কিন্তু রেগুলেটরের কানেকশন মানে আমাদের কানেকশনগুলা কমপ্লিট হয়েছে। এবার আমরা সেট করব। এই জায়গায় আমি আবার আপনাদের দেখাচ্ছি কিভাবে কি করলাম, কারণ ভালোভাবে না দেখালে আপনারা বুঝতে পারবেন না আসলে কিভাবে কি করলাম। এই জন্য একটু ভিডিওটা লং হয়। অবশ্যই আপনারা ধৈর্য সহকারের সাথে দেখবেন, কারণ একটু মিস্টেক হলেই আপনারা বিপদে পড়বেন বা হলো না আমি কিভাবে তৈরি করলাম, হয়তো ফেক বিভিন্ন ধরনের মন্তব্য হতেই পারে। তো আমরা ব্যাটারিটা এই জায়গায় গ্লুগানের আঠা দিয়ে সেট করব ব্যাটারি প্যাকটা। তারপরে আমরা বাকি কাজটা করব। এই পিছনের যেই কভারটা কিভাবে লাগাবো সেটা দেখাবো। 5 ওয়াটের একটা বডি নিলাম এই জায়গায় লাগানোর জন্য, যাতে কোনোভাবেই কোনো তার আটকে না যায়, এটার সাথে পেঁচিয়ে না যায়। তো এটা দিয়ে দিলাম। এটা অবশ্যই আপনারা দিয়ে নেবেন। সেফটি থাকা ভালো, সেফ থাকা ভালো, কারণ যেহেতু একটু ডিসির ব্যাপার। তো এটা আমরা গ্লুকানের আঠা দিয়ে এটা আমরা সুন্দর করে সেট করব। ভিডিওটা যদি লং হবেই, এটাই স্বাভাবিক। তো লং হলে অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারের সাথে দেখবেন। দেখেন আমরা গ্লুকানের আঠা দিয়ে এই জায়গায় লাগিয়েছি, বা আপনারা অন্য কোনো আঠা দিতে পারেন। তারপরে আমাদের এই যে এটা ফাইবারের বডিটাও গ্লুকানের আঠা দিয়ে লাগালাম। তো আমাদের একটা ভালো একটা সেফটি হয়েছে। এই যে ছিদ্রগুলো দেখতেছেন, এইটা আমরা কেবল টাই ব্যবহার করব। কেবল টাই দিয়ে সুন্দর করে আটকাবো। আর এটা এত শক্ত হবে আপনারা দেখলে বুঝবেন যে আসলে অনেক শক্ত হয়েছে। তো এটা আমরা চালিয়ে দেখাবো আপনাদের। আর এটার টোটাল খরচটা আপনারা হয়তো বুঝে গেছেন। এটা প্রায় 650 থেকে 750 টাকা, 800 টাকা হতে পারে। কিন্তু তারপরও এটা এত একটা ভালো একটা রেজাল্ট দিবে আপনাদের, যা বলে ভাষায় প্রকাশ করার মতো না। অবশ্যই আপনারা যারা তৈরি করবেন কমেন্টে জানাতে পারেন যে ভাই আমি তৈরি করেছি। আর যদি কোনো সমস্যা হয় তাও কমেন্ট করতে পারেন, আমি এটার রিপ্লাই দিয়ে দিব। তো এই চমৎকার ফ্যানটা আপনারা ইজিলি তৈরি করতে পারবেন আমি যেভাবে দেখালাম, কারণ প্রত্যেকটা জায়গায় আমি খুব সূক্ষ্মভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। হয়তো ভুল ভ্রান্তি হতেই পারে, ভুল তো মানুষেরই হয়। তো আপনাদের আমি চালিয়ে দেখাই যেটার স্পিড, বাতাসটা অসম স্পিড, মানে এত স্পিড যা বলার বাহিরে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আরও নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে চলে আসবো।